হচ্ছে তুলা, বুঝছেন? ইয়েস ইয়েস, তুলা যেমন ওরে চৈত্র মাসে আমাদের দেশে, সেরকম না এখানে? বাংলাদেশে কিছু পাঠাই দেন, বুঝছেন? কি অবস্থা বলেন তো। তুলা যদি এক জায়গায় করা হয়, এগুলো সব ডায়মন্ড হয়ে যাবে। এই কিছুক্ষণের ভিতরে তো পথঘাট সব সাদা হয়ে যাবে, তুষার স্তূপে ভরে যাবে। শুধু তুষার পড়ছে বৃষ্টির মতো, অবারিত বৃষ্টি, তুষার বৃষ্টি, তুষার বৃষ্টি। সোনো ফলিং, সোনো রেইনিং, আপনারা উপভোগ করতে পারেন। জি প্রধান, আপনাদের দেশে এসে অনেক কিছু দেখা যাচ্ছে। বৃষ্টির মতো তুষার পড়ছে।